मार्च 9 निवेदन করছেন ট্যালেন্টো এভিয়েশন। नमस्कार आरोही न्यूज़ अपने सकल के स्वागत संगे रही है रुमकी शुरू कर न्यूज़ एट नाइन और शुरूते जो खबर दिखे नजर रखबो बीजेपी राज्य सभापति दिलीप घोषर ओपर हमलार प्रतिबादे कलकाता बीजेपी सदर दफ्तर सामने विक्षोभ पथ अवरोध घटना के केंद्र कर उत्तप्त हो उठे गोटा एलाका। आलिपुर द्वारे जयगाते बीजेपी राज्य सभापति दिलीप घोष के बृहस्पतिवार गो बैक स्लोगान कलो पता देखान है तर ही प्रतिबादे राज्य जिले जिले विक्षोभ बीजेपी कलकाता बीजेपी राज्य दफ्तर सामने पथ अवरोध कर विक्षोभ देखान बीजेपी युवकर्मी बीजेपी युव मोर्चा सभापति सौमित्र खान नेतृत्व कलकाता प्रतिबाद मिछिल कर तृणमूल बिरुद्धे तीव्र समालोचना करें सौमित्र खान। তৃণমূলের মুখপাত্র ফেরাদ হাকিম বিজেপির রাজ্য সভাপতির উপর হামলার ঘটনা অস্বীকার করেছেন তার দাবি এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। এই গাড়ি ভাঙা মেরে দেওয়া মাথা ফাটানো খুন করা এসব রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা গান্ধীবাদে বিশ্বাস করি এবং মমতা রায় সবসময় বলেন যে মানুষকে নিয়ে চলা সুতরাং এইসব রাজনীতি আমরা করিও না আমাদের দলের এটা মতবাদের মধ্যেও নেই। दिलीप घोषर ऊपर हमलार प्रतिबादे सेंट्रल एवेन्यूते रास्ताय आगुन जालिये विक्षोभ देखाय बीजेपी एर जेरे अवरुद्ध हये पड़े मध्य कलकातार एक अंश। राजनैतिक कर्मसूचीते गियेछिलेन दिलीप घोष राज्य सभापति तार ओपर किन्तु हमला होयेछे एबं तार गाड़ीर ओपर हमला होयेछे हमला करा होयेछे एबं मोर्चा समर्थकरा तार गाड़ीर ओपर हमला करेछे एमनटाई अभियोग करा होच्छे बीजेपी तरफ थेके एबं तारई प्रतिबादे आज एखाने सौमित्र खा बांगलार युव सब मोर्चा सभापति तिनि किन्तु মিছিল করলেন যদিও তার পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু আগামীকাল এবং আজ ধনতেরাস এবং আগামীকাল দিওয়ালি এবং সেই উপলক্ষেই কিন্তু এটি টোকেন মিছিল করা হলো বা টোকেন প্রতিবাদ করা হলো উৎসবের পর কিন্তু আরও বড় আকারে এই মিছিল করা হবে বা প্রোটেস্ট করা হবে বলেই জানিয়েছে বিজেপির মোর্চা সভাপতি সৌমিত্র খা। ক্যামেরায় নন্দ দের সঙ্গে নিবেদিতা দে আরোহী নিউজ কলকাতা। दिलीप घोषर ओपर हमलार प्रतिबाद से ही प्रतिबादे मिछिल करल कोचबिहारे बीजेपी कर्मी समर्थक कोचबिहारे तूफानगंज शहरे एदिन मिछिल कर विक्षोभ देखा बीजेपी कर्मी समर्थक तूफानगंज शहर बस स्टैंड संलग्न मोड़े गिये अवस्थान विक्षोभ देखानो हय आंदोलनकारीदेर दाबी एई घटनाय जारा जुक्त रयेछे तादेर अविलम्बे ग्रेफतार करे दृष्टान्तमूलक शास्ति दिते हबे ता ना होले आगामी दिने तारा आरो बृहत्तर आंदोलने नामबेन। बिहार विधानसभा निर्वाचन फलाफल एनडीए जेखने जीते ताई जोन्नो विजय मिछिल आयोजन हलो जगतदले जगतदले एदिन सांसद अर्जुन सिंह नेतृत्व विजय मिछिल आयोजन है मिछिल किछुटा एगिए जेते ही जगतदल थानार सामने पुलिस ब्यारिकेड कर मिछिल अटकाते गेले धुंधुमार बेधे जाए मिछिल सामने थका बीजेपी महिला कर्मीरा ब्यारिकेड भेंगे मिछिल के एगिए निये जाए किन्तु पुलिस काजे सहयोगिता करते सांसद अर्जुन सिंह निजे मिछिल समाप्ति घोषणा करें। টাকা 16,000 ভ্যাকেন্সি টাকা বাড়িতে পৌঁছে গেছে তখন আবার নিয়োগের ঘোষণা করেছেন এটা তো কোনো নতুন কথা না টাকা ছাড়া এখানে কিচ্ছু হয় না ভাইপো কাছে টাকা পৌঁছে গেছে লিস্ট রেডি হয়ে গেছে আবার দেখবেন লিস্ট প্রকাশিত হবে কিন্তু তাও চাকরি হোক আমরা এটাই চাই। विधायक पद থেকে পদত্যাগের ইচ্ছে প্রকাশ করলেন রাজ্যের মন্ত্রী এবং হরিপালের বিধায়ক বেচারাম মান্না যেরকমটা জানা গিয়েছে তিনি পদত্যাগ পত্র বিধানসভার স্পিকারের হাতে তুলে দিয়েছেন যদিও স্পিকার জানিয়েছেন তার কাছে কোনো পদত্যাগ পত্র জমা পড়েনি আগামীকাল শুক্রবার বেচারামের অনুগামীরাও সিঙ্গুরে গণপদত্যাগ করবেন বলে তার ঘনিষ্ঠরা জানিয়েছেন। সময় বিরতির ফিরছি আরো খবর নিয়ে সঙ্গে থাকুন। Wanna fly? Step towards three steps. Where we are different. World-class infrastructure, experienced faculties,
hygienic atmosphere, we take all necessary precautions against COVID-19. Meet the aviation professionals and build your dream career with Three Steps Aviation. Three Steps Aviation! Hip hip! Hooray! Hip hip! Hooray! Welcome to Sinha Group of Companies, your genie in a bottle. Career advancement opportunities in aviation and hospitality. Organic farming, the evolving science of India's healthy future. Digital marketing of the next generation. Income tax consulting and other legal services. Home furnishing and decor, bringing your dream house to life. We know what you desire, so unleash your genie with Sinha Group of Companies and let the magic begin. Sinha Group of Companies, dream with India. ডাকেই যাকে পাই আরোহী ফাউন্ডেশন একেবারেই তাই আট থেকে আশির জন্য এক ডাকে সাড়া দেয় আরোহী ফাউন্ডেশন দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ আরোহী ফাউন্ডেশন ছাত্রছাত্রীদের সফল ভবিষ্যতের জন্যই নিবেদিত আরোহী ফাউন্ডেশন আরোহী ফাউন্ডেশন সলিউশন ফর এভরি নিড Your Bazaar, Our Bazaar. Welcome to OneStopBazaar.com, where you can get all your necessary stuff, starting from souvenir to t-shirts, shoes, and many more handmade antique stuffs are available just under one roof. Our stores are available at airports like Kolkata, Guwahati, Imphal, Bagdogra, and you can also find us at City Center too. We are just one click away to serve your need. Visit OneStopBazaar.com or www.OneStopBazaar.com. Feel the Indiana! Orin Media and Entertainment, the future of digital news and entertainment world. With evolving trends and rising popularity of the online market, our unique production will tick all the boxes in your playlist. We bring you binge-worthy videos that will blow your mind away. Something you just can't miss. Orin Media and Entertainment. Keep binging. ফিরে এলাম বিরতির পর লোকাল ট্রেনে ভিড় নিয়ন্ত্রণে রাখতে আগামীকাল থেকে অফিস টাইমে চালানো হবে 95% রেল আজ ভবানী ভবনে রেল রাজ্য বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে নিউ নর্মালে প্রায় 8 মাস পর রাজ্যে লোকাল ট্রেনের চাকা গড়ানোর দ্বিতীয় দিনেও দেখা যাচ্ছে আগের সেই চেনা ভিড়ের ছবি শিখিয়ে সামাজিক দূরত্ব বিধি ভিড় কমাতে আরও বেশি ট্রেনের দাবিতে বৃহস্পতিবার ভবানী ভবনে রেল কর্তৃপক্ষের সঙ্গে রাজ্য সরকারের বৈঠক হয় মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে আরও বেশি সংখ্যক ট্রেন চালাতে রাজি হয় রেল পূর্ব রেলের তরফে জানানো হয়েছে শুক্রবার থেকে সকাল ও বিকেল অফিস টাইমে 95% লোকাল ট্রেন চালানো হবে প্রয়োজনে 100% ট্রেন চালাতেও তৈরি থাকছে রেল জানিয়েছেন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় রেলওয়ে সার্ভিস যা চলছে যাচ্ছে অনেকটা বাড়িয়ে যথাসাধ্য বাড়িয়ে যাত্রী স্বাচ্ছন্দ্য আরো বাড়ানো এবং কোভিড ইনফেকশনের আশঙ্কা আরো কমানোর ব্যাপারে দুপক্ষই একমত হয়েছেন উই উইল গিভ as we are giving all the lateral support services they will augment their railway service তাতে হাওড়া আর শিয়ালদা মিলে টোটাল 10 লক্ষ প্যাসেঞ্জার ট্রাভেল করেছে কালকে থেকে যেটা আমার নরমাল দিনে নরমাল ওয়ার্কিং ডেতে 30 লাখ ট্রাভেল করে তার মানে প্যাসেঞ্জারের সংখ্যা 1/3 হয়েছে যেটা নরমাল ডেতে চলে তার 1/3 হয়েছে এবং এভারেজ প্যাসেঞ্জার পার ট্রেন
মোটামুটি 1200 কাছাকাছি। হ্যাঁ, পিক টাইমে হয়তো একটু বেশি বেড়েছে। এমনি প্রি কোভিড পিরিয়ডে অ্যাভারেজ প্যাসেঞ্জার পার ট্রেন প্রায় 2200 হতো, তার জায়গায় 1200 হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে বিভিন্ন স্টেশনে ভিড় নিয়ন্ত্রণ করতে মাইকে প্রচার করে পুলিশ। হাওড়া স্টেশনে জীবাণুনাশক দেওয়া হয়। কোভিড বিধি মেনে যাত্রী সুরক্ষায় পদক্ষেপ করা হয়েছে। করা হচ্ছে যাত্রীদের থার্মাল স্ক্যানিং। মাস্ক ছাড়া ট্রেনের কামরায় উঠতে দেওয়া হচ্ছে না। প্রস্তুত রাখা হয়েছে আইসোলেশন রুম। এত কিছু করেও ভিড় নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছিল না ট্রেনে। ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবি জানাচ্ছিলেন যাত্রীরা। ট্রেনের ভেতরে এখন পর্যন্ত সামাজিক দূরত্ব আছে, একটা করে সিট ক্রস করা আছে, বসছে কিন্তু আবার কেউ বসছেও না, অনেক সিটই ফাঁকা গেছে। এদিন রেল রাজ্য বৈঠকে ট্রেন বাড়ানোর প্রস্তাবে দুপক্ষ সহমত হলেও করোনা আবহে দূরত্ব বিধি মেনে কিভাবে পরিষেবা বহাল রাখা সম্ভব হবে তা নিয়ে ধন্দে রয়েছেন যাত্রীরা। ব্যুরো রিপোর্ট, আরোহী নিউজ। সোনার দাম আকাশ ছোঁয়া, তাই সোনার বদলে রূপই সই। নিদেন তামা পিতল কিংবা কাঁসা, যদি তাও সামর্থ্য না কুলোয় তাহলে স্টিলের বাসনে কিনছেন সাধারণ মানুষ। তাই অতিমারির বছরেও বাসনের দোকানগুলোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। আজ ধনতেরাস, এবছরটা কিন্তু সম্পূর্ণ অন্য দৃশ্য দেখা যাচ্ছে। প্রত্যেক বছর কিন্তু যেখানে ধনতেরাসে দোকানগুলোতে দাঁড়ানো যেত না, আজ ভিড় হলেও তুলনায় অনেকটাই কম। করোনা পরিস্থিতিতে স্বর্ণ ব্যবসায়ীদের মাথায় হাত, কারণ সোনার দাম লাগাম ছাড়া, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। তবে বৃহস্পতিবার ধনতেরাস, আর এই শুভ দিনে সংসারের মঙ্গল কামনায় গৃহস্থ মানুষ বিভিন্ন ধাতু কেনার মাধ্যমে নিজ গৃহে আবাহন করেন ভাগ্যলক্ষ্মীকে। যদিও সাধ আর সাধ্যের চাপানুতরে এবছর সোনার থেকে রূপোর গয়না বাসন কেনার ঝোঁক বেড়েছে। না, এবারের অ্যাকচুয়ালি ধনতেরাস হচ্ছে, বলতে গেলে বলতে হয়েছে যে স্পেন্ডিং ক্যাপাসিটি ইজ ভেরি লো, মানে আমাদের কাস্টমারদের স্পেন্ডিং ক্যাপাসিটি কমেছে। আর টোটাল অর্থনৈতিক পরিস্থিতির যে মন্দাটা, মানে করোনার জন্য, প্যান্ডেমিকের জন্য যে হিটটা করেছে, সেই জন্য একটা ওভারঅল এফেক্ট পড়েছে আমাদের বাজারে। সেটা সোনার বাজারে শুধু বলতে হবে না, গোল্ড মার্কেটের জন্য না, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে যেরকমভাবে এফেক্ট করেছে আমাদের। আমাদের প্রথা অনুযায়ী টুকটাক টুকটাক কিছু কেনাকাটি আর কি, সেরকম ভারী কিছু কেনা যাচ্ছে না, হালকার মধ্যে কিছু চেষ্টা করা হচ্ছে কেনাকাটি। দেখুন, ধনতেরাসে যেমন প্রথা অনুযায়ী লোকে কেনে, আমরাও সেরকম ঠাকুরের জন্য কিছু করছে, সামান্য কিছু একটা কেনাকাটি করছি। হ্যাঁ, স্বাভাবিক, কারণ এখন যেমন স্যালারি প্রত্যেকেরই যে কাট হচ্ছে, সেরকম অন্যবার যেভাবে কিনি এবার যাচ্ছে আমাদের কমাতে হচ্ছে, এই আর কি। ওই জন্যই তো দেখছেন না, একদম সাইডে কোণে দাঁড়িয়ে আছি ডিস্টেন্স মেনটেন করে। সো হ্যাঁ, সেটা তো একটু মানে ভয় তো লাগেই, যখন এখানে ঢুকছিলাম ঢোকার সময়ও প্রায় 5 মিনিট মতন দাঁড়িয়েছিলাম যে একটু ভিড়টা কমুক তারপরে ঢুকবো। সো দ্যাট ইজ দ্যাট ডেফিনেটলি। এ তো গেল সোনার উপর কথা, কিন্তু যাদের সেই সামর্থ্যও নেই তারা কি ভাগ্যলক্ষ্মীর আরাধনা করবেন না? যারা সোনার উপ কিনতে পারলেন না তারা কিন্তু ভিড় জমিয়েছেন বাসনের দোকানে। পূজোর জন্য কিংবা গেরস্থালির জন্য তামা পিতল কাঁসার বাসন কিনছেন তারা। এবার বাসন দোকানে ব্যবসা ভালো হওয়ায় খুশি দোকানদারেরা। কাস্টমারও আসছে মোটামুটি, বিশেষ করে ট্রেন চলছে বলে মনে হচ্ছে একটু আমরা ভালো পয়সায় রয়েছে। এখনো পর্যন্ত ঠিক আছে, অন্য বছরের মতনই চলছে, ট্রেনটা চলার ফলেই মনে হচ্ছে এটা হচ্ছে। এবছরে তো মানে ইনকাম তো সবারই কম, ওই জন্য একটু কমের মধ্যেই কিনবো। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা থাকলেও উপায় নেই। কথিত আছে ধনতেরাস বা ধনত্রয়োদশীতে সোনা কিনে দেবী লক্ষ্মীর কৃপা পেতে সোনা রূপো বা নিদেন পক্ষে ধাতুর বাসন কিনে থাকে গেরস্থ মানুষ। যদিও করোনা অতিমারির প্রভাবে অনেককেই এবার দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়েছে ধনতেরাসের কেনাকাটায়। সোনা রূপোর দোকানে যেমন ভিড় হচ্ছে, তেমন কিন্তু এবছর সবথেকে যেটা আকর্ষণীয় দেখা যাচ্ছে, বাসনের দোকানেও কিন্তু যথেষ্ট ভিড় জমেছে। এর নেপথ্যে অবশ্যই আছে অর্থনৈতিক মন্দা, কোভিডের কারণে কিন্তু দেশীয় অর্থনীতিতে কিন্তু একটা যথেষ্ট বড় প্রভাব পড়েছে। ফলে সোনা রূপো কেনার ইচ্ছা থাকলেও কিন্তু অনেক সময় চাহিদার থেকে সরে এসে বাসন কিনতে হচ্ছে, অন্তত এমনটাই দেখা যাচ্ছে বাসনের দোকানগুলোতে। ক্যামেরায় মনোজিৎ রায়ের সঙ্গে রক্তিমা দাস, আরোহী নিউজ, কলকাতা। দীপাবলির রাতে এবার আতশবাজির রোশনাই নয়, এবার শুধু প্রদীপের আলো। তাই বীরভূমের বোলপুরের বিভিন্ন দোকানে মাটির প্রদীপের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা, তা কিনতেই ক্রেতাদের ভিড়। সাধারণ প্রদীপ যেমন রয়েছে, তেমনই রয়েছে ফুলের নকশা কাটা প্রদীপের পসরা। রকমারি প্রদীপের পবিত্র আলোয় সেজে উঠবে দীপাবলির রাত।
শব্দবাজি তো আগেই নিষিদ্ধ হয়েছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশে এবছর সব ধরনের বাজি ফাটানো নিষিদ্ধ। এতে সব ধরনের দূষণ কমবে। বায়ু দূষণ কমার ফলে ঝুঁকি কমবে করোনা সংক্রমণের। বায়ু দূষণ করোনা আক্রান্ত রোগীদের জীবনের ঝুঁকি অনেক সময় বাড়িয়ে দেয়। যদিও বাজি প্রস্তুতকারীরা হাইকোর্টের সিদ্ধান্তের ফলে তীব্র সংকটের মুখে পড়েছেন। সুপ্রিম কোর্টের স্পেশাল লিভ পিটিশন দাখিল করলেও শীর্ষ আদালত তা খারিজ করে দিয়েছে। অর্থাৎ হাইকোর্টে বাজির ওপর নিষেধাজ্ঞা বহালই রয়েছে। এখন দেখছি আগে থেকে অনেক ভালো ভালো, মানে একটু এখন তো সব লাইট মোমবাতি বন্ধ করছে, সেখানে আমাদের প্রতিবেশ সেলটা একটু বেড়ে গেছে। এখন করোনা যেভাবে প্রভাব পড়েছিল তাতে কি কিছু অসুবিধা? না না, কোনো অসুবিধা নেই। এখন এখন যেরকম আমাদের কাস্টমার আসছে দেখছি, এখন সবাই প্রদীপ নিয়ে যাচ্ছে। কেন? কারণ এখন সবাই ঘরে ঘরে জ্বালাবার জন্য নিয়ে যাচ্ছে। এখন একটা হাইকোর্টের ভালো দিক, কারণ শব্দবাজিটা বর্তমান যুগে বা বর্তমান এই মহামারীর সময়ে খুবই মানে বায়ু দূষণ এবং পরিবেশ দূষণের পক্ষে একটা মারাত্মক জিনিস। সেই জন্য শব্দবাজি এবং বাজিটা বন্ধ হয়েছে, একটা ভালো ভালো দিক। এর ফলে মানুষ মোমবাতি বা প্রদীপ এদিকের দিকে ঝুঁকবে মানুষ, যাতে প্রদীপ কিনলে প্রদীপের আলো জ্বালালে ঘর এমনিতেই আলো হবে এবং কিছু গরিব মানুষ গরিব কুমোরদের ঘরটাও আলো হবে। বোলপুর থানার আইসি নেতৃত্বে দোকানগুলিতে হানা দেওয়া হয়, দেখা হয় বাজি বিক্রি হচ্ছে কিনা, সেই সঙ্গে দোকানিদের সচেতন করা হয়। হাইকোর্টের নির্দেশ অমান্য করা হলে দোকানিদেরও রেয়াত করা হবে না, এমনকি কঠোর আইনি ব্যবস্থা নেবে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আরোহী নিউজ। আপাতত এই পর্যন্তই, অন্যান্য সব খবরের জন্য নজর রাখুন আরোহী নিউজে। নিউজ @9 নিবেদন করলেন ট্যালেন্টো এভিয়েশন।